পুষ্পিত পুষ্প মানে গাছে গাছে ফুটন্ত ফুল, সমীরণের মিষ্টি স্পর্শে, বাতাসের মিষ্টি ছোঁয়ায়, সুঘ্রাণ ছড়ায়ে তার রূপের সৌন্দর্য বিলায়ে, উচ্ছল হাসি খুশিতে আনন্দে আপন মনে বিভোর। তাহলে ওটুক চেঞ্জ করছি, আর যাগুলো ঠিক রাখতে। এই সময় ঝড়ের বেগে এলে জাদুঘরের ছদ্মবেশে এই শান্তির রাজ্যে অশান্তির পসরা নিয়ে তুমি কোথা থেকে এলে ওগো কালো ভ্রমর, প্রতিটি ফুলের উপর উড়ে উড়ে মুখরিত করো পুষ্পধাম মানে ফুলবাগান তোমার গুঞ্জরণের সুরে, গুনগুন সুরে মুখরিত। গুঞ্জরণের কটা একজন বোঝে না, পরে আমি কিছু গুনগুন সুরে মুখরিত করে প্রতিটি ফুলের হৃদয়কে দাও নাড়া, সেই সুখে বসার জন্য মেলে দেয় আপন পাপড়ি। গানের সুরে তাদের আচ্ছন্ন রেখে তোমার স্বার্থ সিদ্ধি করো এই ফাঁকে, গোপন সুরটি তোমার দাও তাদের হৃদয়ে ঢুকিয়ে, আর মহা আনন্দে তোমার উদরটি ভরাও, সমস্ত মধ্যটুকু শুষে নিয়ে, উদর মানে পেট ভরাও। অবশিষ্ট যখন আর না মিলে ওই ফুলটি উচ্ছিষ্ট বলে মানে খারাপ, ফেলে দিয়ে যাও চলে আরেকটি তাজা ফুলে। আবার দোষ দাও, ফুল কেন ডাকে আমায়, তুমি বলে দাও তোমার দোষ নাহি আছে। কিন্তু তখন বাতাস ও ফুলের কোনো দিকে তাদের ছিল না খেয়াল, ছিল তারা আপন মনেতে বেখেয়াল। বাতাস বন্ধু হয়ে মিষ্টি হেসে অবিরাম ফুলকে দিচ্ছিল দোল আপন মনে, আর ফুল দোল খেতে খেতে উচ্ছল হাসি খুশিতে হেলে দুলে পড়ছিল আপন ভুবনে। এই অমূল্য সম্পদ টাকা দিয়েও যাহা আর যায় না পাওয়া তাহা, ইহাও কি দেয় সহা। এই শান্তিকে কেন নিলেছ নিয়ে, আর অশান্তি দিলে বাড়িয়ে। কিন্তু ফুল কোথাও যেতে পারে না, হায় সে জন্ম থেকে মৃত্যু আছে দাঁড়িয়ে এক জায়গায়। অবশেষে ফুলের মধু খেয়ে হয়ে উঠল তাজা, বেঁচে থাকার মধুটুকু নিয়ে তাজা ফুলটিকে শুষ্ক করে ছুঁড়ে ফেললে অনেক দূরে। এভাবেই কি দিলে সাজা। এখানে হলো কি কবিতা শেষ কিন্তু, আর ভুমরা তিনটা, এখানে একজন নায়িকা একজন নায়ক।